সেইখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশে দুর্বল সংকেত, প্রকৃতির বৃষ্টি অতি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপে ছদ্মবেশে, সংখ্যাতে চাচ্ছিলে হার মানাতে, আপনাতে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবে দুমদুমি নিনাদে। হায় ছায়াবৃতা তালধ্বনিটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে, নখ যাবে তীক্ষ্ণ তোমার নেতৃত্বে এলো মানুষ ধরার দল। দর্পচার অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বল্য নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাতুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি, তোমার রক্তের অশ্রুতে মিশে দুঃসময় কাটা মারা জুতোর তলায় বিভৎস তারার পিণ্ড চিরচিহ্ন দিয়ে দিল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সাতালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের তোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আর সেই পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস যখন গুপ্ত দহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে, দাঁড়াও ওই মানব হারা মানবী নারী, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। নমস্কার।